বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আশা করি সকল টেকনিশিয়ান ভাইয়েরা অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটি নাতাশা বোর্ড নিয়ে আমি হাজির হলাম। নাতাশা বোর্ডের মধ্যে কিছু কিছু কমন প্রবলেম রয়েছে, সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং স্টেপ বাই স্টেপ কীভাবে রিপেয়ার করা যায় সেই সম্পর্কে আমরা একটি সুন্দর একটি ধারণা নেব। প্রথমত, নাতাশা বোর্ডের একটি কমন সমস্যা হচ্ছে যে আউটপুট ভোল্টেজ বসে যাওয়া। যেমন ধরেন, আউটপুট ভোল্টেজ 150 থেকে 60 ভোল্ট বা শুধু 50 ভোল্ট বা সামথিং এরকম ভেরিয়েবল ঘুরানোর পরেও ভোল্টেজ আপনার আউটপুট ভোল্টেজ বাড়তেছে না। এই সকল সমস্যাটির মূল কারণ হচ্ছে এই ভেরিয়েবলটির ভ্যালু নষ্ট হয়ে যাওয়ার ফলে তখন এই আইসিকে তার রেজিস্ট্যান্সের সঠিক মানটি দিতে পারে না এবং সেই আইসি সিগন্যাল পর্যাপ্ত পরিমাণে গেট ভোল্টেজে দিতে পারে না, যার ফলে আউটপুট ভোল্টেজ কমে যায়। পাশাপাশি এই আইসিটি নষ্ট হওয়ার ফলেও অনেক সময় দেখা যায় মুসফেটগুলো বার্ন হয়ে যায়, অনেক সময় দেখা যায় একবারে আউটপুট ভোল্টেজ অফ হয়ে যায়। তখন আমরা এই আইসিটি চেঞ্জ করার সাথে সাথে ঠিক হয়ে যায়। তারপরে এই আইসিটির পাশে আমরা দেখতে পারতেছি এখানে পিএনপি 2টা ট্রানজিস্টর রয়েছে 557। এই 557 ট্রানজিস্টর যখন সমস্যা দেখা দিবে তখনই এই মুসফেটগুলো বার্ন হয়ে যাবে। মুসফেট যখন ফেটে যাবে আমাদের তখন লক্ষ্য করতে হবে যে এইখানে থাকা রেজিস্ট্যান্সের মানগুলো ঠিক আছে কিনা এবং এগুলো ভ্যালু ঠিক আছে কিনা। মুসফেট লাগানোর পর আমরা এই পাশে একটি মুসফেট লাগাবো, প্লাস এই পাশে একটি মুসফেট লাগানোর পর এই রেজিস্ট্যান্সগুলো সঠিক মানের যে রেজিস্ট্যান্সটি আছে ওই রেজিস্টরগুলো লাগানোর পর আমরা এখানে ফ্রিকোয়েন্সি ভোল্টেজ অর্থাৎ গেট ভোল্টেজটি পরিমাপ করে নিব, দুনো সাইডে গেট ভোল্টেজ সমান আছে কি না। আর পাশাপাশি আমরা এখানে 2টি সুইচিং ট্রানজিস্টর রয়েছে, এই সুইচিং ট্রানজিস্টর চেঞ্জ করার ফলে আমাদের এই আইসিটি ভালো থাকার ফলে আমাদের এখানে গেট ভোল্টেজ এসে যাবে। তারপর অনেক সময় দেখা যায় জিনারগুলো নষ্ট হয়ে যায়, ফলে এক সাইডে ভোল্টেজ বসে যায়। তারপরে এখানে ট্রানজিস্টর আছে, এটাও অনেক সময় মুসফেট ফাটার সাথে সাথে নষ্ট হয়ে যায়। সো আমরা মেইন কথা হচ্ছে মুসফেট যদি ব্লাস্ট হয় তখন আমরা এই সেকশনটি এইভাবে পরিমাপ করব। আর আরেকটা কারণে সবচাইতে বেশি মুসফেট বার্ন হয় সেটা হচ্ছে এই যে এখানে ফ্রিকোয়েন্সির যে ভেরিয়েবলটি রয়েছে, ফ্রিকোয়েন্সির এই 503 ভেরিয়েবলটি নষ্ট হয়ে গেলেও এখানে আউটপুটের যে গেট ভোল্টেজটি আছে এই গেট ভোল্টেজটি আপনার ফিল্টারিং করবে। যেমন 3 ভোল্ট আছে, 5 ভোল্ট উঠে যাচ্ছে, আবার 8 ভোল্ট উঠে যাচ্ছে, আবার 5 ভোল্ট আসছে, এরকম দৌড়াদৌড়ি করবে, মানে স্টেবল না। তখন আমরা এইখানে 503 ভেরিয়েবলটি চেঞ্জ করার ফলে আমাদের এখানে গেট ভোল্টেজটি ঠিক হয়ে যাবে এবং আশা করি সেটটি ওপেন হয়ে যাবে। তো এইখানে আরেকটি আইসি রয়েছে LM324N। এই আইসিটির কাজ হচ্ছে আইপিএসটিকে ওভারলোড এবং লো ব্যাটারি কাট করার আইসি। তো এইটা সমস্যা হলেও দেখা গেছে যে ওভারলোড কিছুক্ষণ আইপিএস চলার পরে ওভারলোড দিয়ে বিপ সাউন্ড দিয়ে অফ হয়ে যায় এবং এই ভেরিয়েবলটি নষ্ট হয়ে গেলেও অনেক সময় ওভারলোডে কাজ করে না। আপনি 800 ওয়াটের আইপিএস বানিয়েছেন, 1000 ওয়াট লোড দিয়েছেন, তারপরেও দেখা গেছে আইপিএসটি ওভারলোড দিচ্ছে না। এমনকি অনেক সময় দেখা গেছে যে 0 লোডে ওভারলোড দেখায় দেয় এই ভেরিয়েবলটির জন্য। পাশাপাশি এইখানে আরেকটি LM324 আইসি রয়েছে, এটি হচ্ছে চার্জিং কন্ট্রোল আইসি। এটার সাহায্যে চার্জিং এম্পিয়ার এবং চার্জিং ফুল কাট করে থাকে। তো এটা হচ্ছে চার্জিং ফুল কাটের ভেরিয়েবল 103, আর এটা হচ্ছে 103 ভেরিয়েবল, এটা হচ্ছে চার্জিং এম্পিয়ার। তো আরেকটি আইপিএসের কমন সমস্যা রয়েছে, সেটি হইতাছে যে চার্জিং সমস্যা রিলেটেড। দেখা গেছে আপনি চার্জিংয়ে বসালেন, চার্জিংয়ে বসানোর সাথে সাথে চার্জিং ফিউজটি ধাপ করে কেটে যায়। এই সমস্যাটি হয় মূলত এই যে এইখানে থাকা যে অক্টোকাপলারটি রয়েছে এটার মাধ্যমে। এটা যদি অনেক সময় শর্ট হয়ে যায়, এমওসি আইসিটি এটি শর্ট হয়ে যাওয়ার ফলেও চার্জিং এম্পিয়ার অনেক হাই নেয় এবং ফিউজ কেটে যায়। অনেক সময় মেইন লাইনের ফিউজটি কেটে যায় এবং চার্জিং এম্পিয়ার অনেক হাই নেয়, মুসফেট ফাটারও অনেক সময় সম্ভাবনা আছে। তো আমরা প্রথমত এই আইসিটি তুলে ফেলার পরে চার্জিংয়ে বসাবো। চার্জিংয়ে বসানোর পর যদি চার্জিং এম্পিয়ার না নেয় তাহলে আমরা বুঝতে পারবো যে এই আইসিটি সমস্যা, এই আইসিটি চেঞ্জ করব, আশা করি ঠিক হয়ে যাবে। অনেক সময় এখানে যে ট্রায়াক ট্রানজিস্টরগুলো রয়েছে এগুলো সমস্যা হলে এই চার্জিং হাই
নেওয়ার সম্ভাবনা আছে, বেশি হয়, এই সমস্যাগুলি বেশি হয়। তারপরে এখানে একটি ইউপিএস মোডের জন্য আইসি ব্যবহার করেছে, এটাও LM324N। পাশাপাশি এখানে একটি ভেরিয়েবল রয়েছে, এই ভেরিয়েবলের কাজ হচ্ছে কারেন্টের ভোল্টেজ যদি কমে যায় তখন ইনভার্টার অন হয়ে যাবে যদি ইউপিএস মোডের বাটনটি সুইচটি শর্ট করা থাকে। আর এখানে একটি আইসি রয়েছে, এই আইসির কাজ হইতেছে কারেন্ট সেন্স করা। যখন আমরা কারেন্ট ইনপুট করি তখন এটা সেন্স করতে পারে যে কারেন্ট আসছে, তখন ইনভার্টার অফ করে আমাদের মেইন লাইনে ট্রান্সফার করে দেয়। আমরা পাশাপাশি লক্ষ্য করব যে এইখানে আইপিএস তৈরি করার সময় এখানে যে লাইনগুলো আছে মোসফেটের লাইনগুলো, এগুলো আমরা মোটা করে টেনে দেব। যেহেতু এটা আমার অল্প ওয়াটের আইপিএস ছিল তাই এখানে এটা টানার কোনো প্রয়োজন ছিল না। আর যদি আপনারা 500V এর উপরে আইপিএসগুলো তৈরি করেন তখন আপনারা এখানে সবগুলো মোটা মোটা লাইন করে দিবেন। এবং অবশ্যই এইখানের তারটা যে ডিসি কেবলটা আছে ভালো মানের ডিসি কেবল ইউজ করার চেষ্টা করবেন। ফলে দেখা গেছে ব্যাটারিটি একুরেট চার্জে এসে লো ব্যাটারি এবং ফুল চার্জ দেখাবে। যদি তার দুর্বল হয় তাহলে দেখা গেছে আপনার অল্প লোডেই ওভারলোড দেখাবে এবং লো ব্যাটারি দেখিয়ে বন্ধ হয়ে যাবে। তো আজকের ভিডিও এইখানেই। তো আমরা আরেকটা জিনিস সবচেয়ে ভালোভাবে লক্ষ্য করব যে এই বোর্ডের মধ্যে যে পজিটিভ কানেকশনটি রয়েছে এটা কখনোই আমরা ক্লিপ দিয়ে লাগাবো না, এটা আমরা সরাসরি ঝালাই করে দিয়ে দেব। দেখা গেছে অনেক সময় এইখানে ক্লিপ দেওয়ার ফলে কিছুদিন পরে ব্যাটারির এখানে যে কার্বন জমে ওই কার্বনটা এখানে আইসা তারপর একদম পুরা সেটের মোসফেট যতগুলো আছে সবগুলো একবারে বার্ন হয়ে যায়। তারপর দেখা গেছে এইখানে এটা হচ্ছে চেঞ্জ ওভার, কারেন্ট আসলে কারেন্টে চলে, কারেন্ট চলে যাওয়ার পর ইনভার্টার মোড অন হয়ে বাইপাস করে দেয়। আর এটা হচ্ছে ক্যাপাসিটারের কানেকশন। তো আমরা যেখানে যেভাবে কানেকশন আছে অবশ্যই আমরা এখানে সোল্ডারিং করে দেব, কখনো ক্লিপ ব্যবহার করব না, কারণ বলা তো যায় না কখন ক্লিপ লুজ কানেকশন হয়ে নষ্ট হয়ে গেল। তো অনেক সময় দেখা গেছে এই রিলেটি সুইচিং করে না, কারেন্ট পাস করে না, এখানে এসি লেখা বাসে কিন্তু সুইচিং করে না। তখন আমরা এইখানে থাকা যে ট্রানজিস্টরটি রয়েছে এটার কোড নাম্বারটি দেখে সেম আরেকটি ট্রানজিস্টর বা পিএনপি বা এনপিএন ট্রানজিস্টর থাকলে সেম ওই রকম একটি পিএনপি বা এনপিএন ট্রানজিস্টর আমরা লাগিয়ে দেব। আশা করি সমস্যাটি সমাধান হয়ে যাবে। সকল টেকনিশিয়ান ভালো থাকবেন এবং সকলে নিজের কাজগুলো নিজের মনে করে করতে চেষ্টা করবেন এবং কাজগুলো অনেক সুন্দরভাবে গুছিয়ে করবেন। তো দেখবেন দোকানের উন্নতি হবে, মানুষও আপনাকে অনেক পজিটিভ রিভিউ দিবে। তো আজকের মতো এইখানেই, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।